টানাটানির সংসারে হাল ধরতে গেল বছর এই কারখানায় আসেন দীপ্তি আক্তার। কাজের সুযোগ পেয়ে দীপ্তি এখন পরিবারের আয়ের উৎস। এর ধারণায় আমাদের সংসার আর কি চলতেছে। এখানে নতুন অবস্থা জয়েন করছি, তারপরে এখান থেকে শিখে এখানে কাজ করি। একটি পূর্ণাঙ্গ রেফ্রিজারেটর তৈরি হয় 4 ধাপে। প্রথম ধাপে তৈরি হয় রেফ্রিজারেটরের বাইরের অংশ, এরপর কম্প্রেসার সহ ভিতরের বিভিন্ন অংশ। তৃতীয় ধাপে মান নিয়ন্ত্রণ, সবশেষ প্যাকেজিং। একটা সময় ছিল এই পণ্যটির পুরোটাই আসতো দেশের বাইরে থেকে, তবে দেশি উদ্যোক্তারা তাদের মেধা, মনন এবং টাকা খাটিয়ে দেশে উৎপাদন করছেন এই পণ্যটি, যে কারণে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত কিংবা উচ্চবিত্তরা এই পণ্যটি পাচ্ছেন কম দামে। 2010-11 অর্থবছরে দেশে রেফ্রিজারেটরের চাহিদা ছিল প্রায় 8 লাখ। দেশি উদ্যোক্তারা যোগান দিয়েছেন প্রায় 3 লাখ। 2011-12 সময় ছিল 7.5 লাখ। দেশের উদ্যোক্তারা যোগান দিয়েছেন প্রায় 4 লাখ পিস। আমদানিকারক যারা এইগুলো বিভিন্ন দেশ থেকে আমদানি করে নিয়ে আসছে, তারা আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে বিভিন্ন রকম ট্যাক্স ফাঁকি দিয়ে তারা নিম্নমানের পণ্য বাজারে বিক্রি করছে। একটা কম্প্রেসারের দামে একটা রেফ্রিজারেটর চলে আসে। যদি একটা দীর্ঘমেয়াদী নীতিমালা অ্যানাউন্স করা থাকে তাহলে এই শিল্পটাকে বাঁচতে পারবে। গেল 2 অর্থবছরে মায়ানমার, কুয়েত, ওমান সহ 17টি দেশে রপ্তানি হয়েছে বাংলাদেশের তৈরি প্রায় 60,000 রেফ্রিজারেটর। Internationally, now we are recognized as a exporter. 84 লাখ বেকার আছে এবং কি এই সংখ্যা কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। এই বেকার সংখ্যা হ্রাস করার একটাই উপায়, সেটা হচ্ছে আপনার উৎপাদনশীল খাতে বিনিয়োগ। চাহিদা বাড়ায় বাংলাদেশে এখন ফ্রিজ তৈরির উদ্যোগ নিয়েছে এলজি বাটারফ্লাই, যমুনা গ্রুপ, প্রাণ, আরএফএলের মতো দেশি বিদেশি কোম্পানি। তারা বলছেন 2015 সালের পর আর আমদানি করতে হবে না রেফ্রিজারেটর। শরীফ নীর, এসএ টিভি, ঢাকা।